আসসালামু আলাইকুম দর্শক। তো আমাদের কাছে একটি কম্পিউটার বক্স এসেছে, যেটা আপনার সুপারসনিক কোম্পানির একটি কম্পিউটার বক্স। তো এটার প্রবলেম হলো যে এটার পাওয়ার আসে, কিন্তু এটাতে আপনার কোনো সাইড স্পিকার এবং বেজ স্পিকার দুইটাই বাজে না। তো আমরা খুলে দেখবো এটার আসলে অরিজিনাল প্রবলেমটা কি। তো আমরা বক্সটা খুলে নিলাম। খুলে নেওয়ার সময় এখন দেখতেছি এখানে কানেকশন আছে আমাদের। একটি হলো ট্রান্সফরমারের কানেকশন। তো ট্রান্সফরমার আমরা খুলে নিলাম। তারপর এটা হলো বেজের কানেকশন, অ্যান্ড এটা হলো আপনার ভলিউম কানেকশন, এবং এটা আদার্স আপনার 5 ভোল্ট এবং লাইটিং কানেকশন এটা। তো এটা আমরা খুলে নিলাম। নেওয়ার পর আমরা এগুলো সবগুলো একদম আলাদা জায়গায় এখন রাখি দেবো। তো আমরা এখন এটা সার্কিটটা চেক করবো আসলে এটা প্রবলেমটা কোথায়। তো আপনারা দেখতেছেন এটার প্রবলেম হলো যে তিনটা এখানে মোসফেট ব্যবহার করা হয়েছে, যেটা মোসফেট হলো আপনার 20-30 নাম্বার মোসফেটগুলা। তো এই মোসফেটগুলো কী কাজ করে, আপনার এই মোসফেটগুলো তিনটার মধ্যে আপনার দুইটা সাউন্ডের জন্য কাজ করে এবং একটি বেজের জন্য কাজ করে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে একটি আপনার মোসফেট যে ফুটে গেছে। এমন হতে পারে এই মোসফেট ফুটে যাওয়ার জন্য এখানে সাউন্ড আসে না। তো আমরা এটা এখন আগে চেস করে দেখবো যে আসলে কাজ করে কি না। যদি একান্ত কাজ না করে তখন আমরা দেখবো এটা অন্য কী পদ্ধতিতে রিপেয়ারিং করা যায়। তো আমরা প্রথমে এটা এখন খুলে নেব। তো আমরা আইসিটা খুলে নিয়েছি। তো আইসিটার এখানে মডেলটা পুড়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে না। এই আইসিটার মডেল আমি বলতেছি, এই আইসিটার মডেল হলো আপনার 2030। তো আমরা এই আইসিটা এখন এর পরিবর্তে অন্য একটা আইসি লাগাবো। তো এর পরিবর্তে আমরা এটা লাগাবো আপনার এটা টিডিএ কোম্পানির 2030 একটি আইসি। তো আমরা এখন এখানে বসাবো এটা। তো বসার সময় অবশ্যই আপনাকে এখানে একটু থার্মাল পেস্ট ব্যবহার করা উচিত, কারণ আইসিটা দীর্ঘস্থায়ী হয়। তো আমরা থার্মাল পেস্ট এখানে ভরে নিলাম। তারপর আমরা এখন হিসিং পেপারটা এখানে বসাবো, কারণ হিসিং পেপার যদি ভালোভাবে বসা না হয় তো এটা হিস্টিংয়ের সঙ্গে বডি হয়ে আইসিটা আবার ফুটতে পারে। তখন আমরা আইসিটা এখানে বসাবো। তো আমরা এটা বসার পর এখন এটা সোল্ডারিং করে নেবো সুন্দর করে। তো আমাদের আইসি লাগা কমপ্লিট হওয়ার পর আমরা এখন যে জায়গাটা আমরা সোল্ডারিং করছি ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেবো ব্রাশ দিয়ে, যাতে আমাদের কোনো রাং অথবা রজন এখানে লেগে না থাকে। যদি রাং রজন লেগে থাকে এর কারণে শর্টও হতে পারে। এমন সময় দেখা যায় যে সাউন্ড ক্লিয়ার আসে না, পড়ায়, এটার কারণে হতে পারে। তো আমরা সম্পূর্ণ জায়গাটা পুরোপুরি ব্রাশ দিয়ে ওয়াশ করে নেব। নেওয়ার পর দেখবো যে এখানে আমাদের আর কোনো সাইকেলের কোনো প্রবলেম আছে কি না, সাইকেলটা কোথাও কোনো লুজ কালেকশন আসে না। যদি আমাদের সবগুলো একদম ঠিকঠাক থাকে এখন আমরা এটা ফিটিং করব। তো ফিটিং করতে প্রথমে এটা যেভাবে খুলছিলাম সেভাবে আমরা বসাবো। তো এখানে আমরা এখন বসাচ্ছি এটা। তো বসে নিলাম। এখানে একটা স্ক্রু ছিল, স্ক্রুটা আমরা এখন লাগিয়ে নেবো এখানে। তো স্ক্রু লাগানো আমাদের শেষ। এখন আমরা এখানে কানেকশন দেবো। যে কানেকশন আমরা যেভাবে খুলছিলাম সেটা এখন কানেকশন আমরা শুদ্ধভাবে আবার দেবো আগের জায়গায়। তো আমরা বক্সটা উঠে নিলাম। উঠে নেওয়ার পর এখানে দেখতে হবে, যদি আপনারা কানেকশন ভুলে যান তাহলে এখানে দেখবেন যেখানে ডায়োড ব্যবহার করা হয়েছে দিক পরিবর্তনের দিক নির্দেশন করার জন্য। তো ডায়োডে সবসময় ট্রান্সফরমার লাইন ঢুকবে। তো ট্রান্সফরমার ডায়োড আমরা ঢুকাইলাম। ঢুকার পর এখানে অডিওর সঙ্গে একটি ইনপুট আছে, এটা অবশ্যই হবে আপনার অডিও সেকশনের জন্য। তো অডিও সেকশন আমরা লাগাইলাম। লাগার পর এখানে দেখতেছি এখন একটি কেবল আছে, যেটা আপনার 1 2 3 4 5 তারের কেবল, 6 তারের কেবল। তো আমরা এটা এখন কানেকশন দিলাম এখানে। তো কানেকশন দেওয়ার পর এখানে দেখতেছেন একটি বেদের কানেকশন আছে। তো বেদের কানেকশন অবশ্যই আইসির সঙ্গে যাবে, যে আপনার যে বেস থেকে যে আইসিটা কাজ করছে ওখানেই যাবে। তো আমরা বেদের কানেকশন দিলাম। দেওয়ার পর আমরা এখন এটা ফিটিং করব সুন্দর করে। যেভাবে আমরা খুলছিলাম ওভাবে আমরা এখন ফিটিং করব। পাওয়ার দেবো, পাওয়ার দিয়ে দেখবো যে এটা এখন ওকে হয়েছে না হয়। তো আমরা এখন পাওয়ার দিলাম বক্সে। তো পাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেছেন এখানে লাইন চলে আসছে, এবং আমরা ইনপুট আউটপুট লাইন দেবো এখানে। তো আউটপুট লাইন দেবো, আপনাদের দেখাই আউটপুট কোথায় কোথায় যাবে। তো ওখানে লেখা আছে আউটপুট। তো আউটপুট আমরা মাইকের আউটপুটের কানেকশন দেবো মাইকের। আউটপুট
এবং আমাদের আরেকটা মাইকের আমরা কানেকশন দেবো না, একটা কাজ দিয়ে আমরা চেক করবো এখন। তো আউটপুট লাইন দিলাম, আমরা ইনপুট লাইন দিয়ে এটা বাজে চেক করে দেখবো। তো আমরা এখানে লাগার পর এখন আমরা গান ছাড়ি দিয়ে দেখবো যে আমাদের আসলে বক্সটা কমপ্লিট হয়েছে কিনা। তো আমরা এখন গান ছাড়ি দিলাম। তো দেখতেছেন খুব সহজে আমরা কীভাবে বাসায় বসে এটা মেরামত করলাম তো আপনারা আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন, যাতে আরও আমরা আপনাদের অন্যান্য কাজ শিখাতে পারি। তো আজকের মতো আসসালামু আলাইকুম।